আসসালামু আলাইকুম সবাইকে। সো গ্যাজেট নোভার পক্ষ থেকে দুইটা খুব স্পেশাল প্যাকেজ চলে এসেছে আমার কাছে। একটা হচ্ছে ফ্যানটেকের MaxFit81, যেটা ওয়্যারলেস একটা বেয়ারবোন, যেখানে নব অ্যান্ড স্ক্রিন দুইটাই আছে। এর সাথে একটা কিক্যাপ সেট, যেটা আমরা এই কিবোর্ডে ইউজ করব। সো আমরা দেরি না করে এই বেয়ারবোনটা আনবক্স করে ফেলি। ওকে, no PE foam, that's a bummer, but let's see. Okay, গ্যাসকেট মাউন্টেড মনে হচ্ছে। রাইট, আমরা এটা অন করার চেষ্টা করি। ওয়াও, এখানে ডিসপ্লেটাও আছে। আমরা এটা আরেকটু পরে দেখি, আপাতত সাইডে রাখি। ভেতরে একটা সুন্দর পেপারে গ্রিটিং অ্যান্ড ম্যানুয়াল, ওয়ারেন্টি কার্ডস এটসেট্রা। অ্যান্ড দেন ভেতরে একটা সুইচ কাম কিক্যাপ পুলার অ্যান্ড একটা কেবল, যেটা নর্মাল কোয়ালিটির। আপাতত আমাদের এগুলো না দেখলেও চলবে। এর সাথে যে কিক্যাপ সেটটা আসছে সেটাও আমরা দেখব। সো দিস আর দ্য কিক্যাপস। আমরা এই বোর্ডের সাথে ফ্যানটেকের এই কিক্যাপগুলো ইউজ করব। অ্যান্ড সুইচ হিসেবে আমরা ইউজ করব এজাজের কিছু সুইচেস, যেগুলো আমাকে টেক ডাইভার্সিটি থেকে পাঠানো হয়েছিল। সো আমরা আপাতত এখানে আমরা সুইচগুলো ইনসার্ট করি অ্যান্ড দেখি এটা কেমন সাউন্ড করে। সো আমরা এজাজের এই সুইচগুলো ইউজ করব। সুইচগুলো ইনসার্ট করে আমরা ব্যাক আসতেছি। সো আমাদের সুইচ লাগানো শেষ। বাই দ্য ওয়ে, এই কিবোর্ডটা সম্পর্কে আমি কিন্তু তেমন কিছু এই ভিডিওতে বলতেছি না। এটার ফুল রিভিউতে আমরা অনেক কিছু, আমরা বিস্তারিত এই কিবোর্ডটা নিয়ে আলোচনা করব। এই ভিডিওটা অনেকটা এই কিবোর্ডটা টিজারও বলা যেতে পারে, আনবক্সিং প্লাস টিজার, বিকজ আমরা এটা বেয়ারবোনটা আমরা জাস্ট সুইচগুলো দিয়ে কেমন সাউন্ড করে সেটা দেখবো, অ্যান্ড দেন একটু আরজিবি ইফেক্টগুলো দেখবো, দ্যাটস ইট। বাট এই কিবোর্ডটা নিয়ে বলার মতো অনেক কিছু আছে, সো ফুল রিভিউটার জন্য অবশ্যই ওয়েট করবেন। And thanks to Gadget Nova for sending me this barebone and the keycaps, and also thanks to Tech Diversity for the switches. So আমরা এখন কিক্যাপগুলো লাগাবো অ্যান্ড আমরা ব্যাক আসবো একটু পরেই। সো আমাদের কিক্যাপ লাগানো শেষ। এখন আমরা একটা সাউন্ড টেস্ট নিব অ্যান্ড আপাতত ভিডিওটা শেষ করব, বিকজ এই ডিসপ্লের যে ফাংশনটা আছে সেটা আসলে অতটা বুঝতে পারতেছি না। আমরা ফুল রিভিউতে এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করব। আমরা আপাতত একটা সাউন্ড টেস্ট নেই।